প্রোগ্রামিং ট্রাস্ট অ্যাসেম্বলি প্রোগ্রামিং টিউটোরিয়ালে এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমি দেখাবো দুইটা নাম্বার কম্পেয়ার করা কিভাবে। যেমন আপনি দুইটা ইনপুট দিলেন 5 আর 6, যেটা বড় ওইটাই আপনাকে দেখাবে। তো ফার্স্ট অফ অল এর জন্য আমরা ডাটা সেগমেন্টে যে দুইটা ভেরিয়েবল ক্রিয়েট করি। ফার্স্ট ভেরিয়েবলের নাম দিলাম আমি এ, ডিবি নিলাম ডাটা বাইট, অ্যান্ড আমি কল করতে চাচ্ছি যে ইনপুট টু নাম্বার। দেন আমি কল করব সেকেন্ড ভেরিয়েবলের নাম নিলাম বি, ছোট ডাটা নিয়ে কাজ করব, সেই জন্য আমি দুটোই ডাটা বাইট কিওয়ার্ড ইউজ করেছি। অ্যান্ড দ্বিতীয়টা আমি লিখব লার্জেস্ট নাম্বার, লার্জেস্ট নাম্বার। দেন আমি এখন এটাকে ইনিশিয়ালাইজেশন করে দেব এক্স data move ds এর ভিতরে আমরা এক্স এর মানটা পাস করে দেব। দেন আমি চাচ্ছি আমাদের প্রথম মেসেজটা প্রিন্ট করতে এই ভেরিয়েবলের মানটা, যেমন ইনপুট টু নাম্বার। তো আমরা এটা প্রিন্ট করতে গেলে আমাদের যে ফাংশনটা ইউজ করতে হবে মুভ এস 9 লেয়া dx এর ভিতরে আমরা এ মানটাকে রেখে দিলাম, কল করে দিলাম 21h। অলরেডি আমাদের প্রথমটা কল করা হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, আমরা ইউজার ইনপুট নিব মুভ এস 1, কল করে দিচ্ছি আমি 21h। আমি এল এর মানটা রাখলাম, দেন আবারও কল করছি আমি, দেন আবারও আমি কি করলাম বিএইচ এর ভিতরে আমি এল এর মানটা রেখে দিলাম। আমাদের 2 ইনপুট নাম্বার হয়ে গেছে। এখন ইনপুট নেওয়ার পরে আমি চাচ্ছি একটা নিউ লাইন প্রিন্ট করতে, তাহলে আমি মুভ এস টু মুভ ডিএল এর ভিতরে আমি 10 রাখলাম, দেন ইন্টারাক্ট 21h। মুভ ডিএল এর ভিতরে আমি 13 কে রাখলাম, দেন ইন্টারাক্ট 21h। আমাদের একটা নিউ লাইন ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, এখন আমরা কম্পেয়ার করব। তাহলে আমরা আগে একটা লেবেল তৈরি করি, বিগেস্ট নামে একটা লেবেল তৈরি করে ফেললাম। এখন আমরা কম্পেয়ার করব সিএমপি। কম্পেয়ার করব আমরা বিএল থেকে বিএইচ রেজিস্টার, এই দুইটা কম্পেয়ার করব। কি কম্পেয়ার করব, এখন প্রথমে জাম্প গেটার দেন, যদি যদি বিএল থেকে বড় হয় তাহলে আমাদের L1, তার মানে লেভেল 1-এ চলে যাবে, অন্যথায় জাম্প করবে L2-তে। আমরা এখন এই লেভেল L1 অ্যান্ড L2-র কাজ করব। তাহলে আমরা L1-এর কাজ করছি। ফার্স্ট অফ অল L1-এর ভিতরে আমি চাচ্ছি যে লার্জেস্ট নাম্বারটা আমাদের প্রিন্ট করবে, যেটা বড় যদি সত্য হয়। তাহলে আমরা এটা কি করব, মুভ নাইন লেয়া ডিএক্স এর ভিতরে আমরা কি রাখবো, বির মানটা রাখবো। অ্যান্ড কি করবো, আমরা ইন্টারাক্ট 21h কল করে দিলাম। দেন এখন আমরা ডিসপ্লে আউটপুট দেখবো মুভ আমরা ডিএল এর ভিতরে ডিএল এর ভিতরে এখন রাখবো বিএইচ এর মানটা বি। ফার্স্ট অফ অল হ্যাঁ, আমরা বিএল এর ভিতরে আমরা রাখতে পারি এখন বিএল রাখবো ফার্স্ট প্রথমটা। অ্যান্ড আমরা কি করব, কল করে দিব 21h, অন্যথায় জাম্প করবে এক্সিট। আমাদের যে এক্সিস্ট নামের যে
লেভেলটা তৈরি করা আছে ওটাতে চলে যাবে। দেন আবার কি করব, এল টু, এল টুর কাজ করবে। আমরা এটুকু কপি করে নিচ্ছি। আমি আমার কিবোর্ড থেকে কন্ট্রোল সি অ্যান্ড এ জায়গায় এসে কন্ট্রোল বি প্রেস করলাম। দেন আমি কি করলাম, এ মুভি মুভ টু, এ মুভি মুভ ডিএল এর ভিতরে আমরা এখন ডিএল এর ভিতরে আমরা বিএইচ কে রাখলাম। আমরা এটাকে কল করে দিলাম 21H, এটাও জাম্প করবে সরি আমি একটা জায়গা ভুল করে ফেলেছি, যেটা এই জায়গায় আমি বিএল দুটোটা বিএল নিয়েছি, কিন্তু আমি তো দ্বিতীয় রেজিস্টারটা আমি নিয়েছিলাম বিএইচ নিয়েছিলাম। দেখি এবার বি, প্রথমটা আমি নিয়েছিলাম বিএল, দেন দ্বিতীয়টা বিএইচ। আমি বিএল আর বিএইচ এ কম্পেয়ার করলাম, যদি বিএল যদি বিএইচ এর থেকে বড় হয় তাহলে আমাদের প্রথম লেভেলটা কাজ করবে, প্রিন্ট করবে প্রথমে এটা, প্রিন্ট করার পরে দেন আমাদের ডিসপ্লে আউটপুট দেখাবে ডিএল, বিএলটা আমরা রেখে দিলাম, অন্যথায় অ্যাডজাস্ট করে ফেলবে। দেন যদি বিএলটা ছোট হয়, বিএসটা যদি বিএসটা যদি বড় হয় তাহলে আমাদের কি করবে, এটা প্রিন্ট করবে এই লাইন। আমাদের প্রথমে এটুকু নিয়েছিলাম আমরা লার্জেস্ট নাম্বারের জন্য, দেন আমাদের এটা প্রিন্ট করবে। দেখি আমরা আমাদের এখন ঠিকমতো কাজ করে কিনা। রানে চলে গেলাম, আমরা দুইটা নাম্বার নিলাম 2 অ্যান্ড 3, আমাদের 3 প্রিন্ট করছে। এখন আমরা যদি আবার দেখি, এখন ফার্স্ট নিলাম 3 দেন নিলাম 2, হ্যাঁ আমাদের পারফেক্টলি কোডটা রান করছে। তো আজকে আমরা দুইটা ভেরিয়েবলের ভিতরে কম্পেয়ার শিখে গেলাম, এমনকি জে জি, তারপরে জে জাম, এল ই এ, হ্যাঁ অনেকগুলো কিওয়ার্ডই আমরা শিখে গেলাম। তো ধন্যবাদ সবাইকে, আজকের টিউটোরিয়াল এখানেই সমাপ্তি।